এক চিকেন বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি 3টা সেদ্ধ ডিম ভেজে তুলে নিচ্ছি। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পানি। দিয়ে দিচ্ছি এর মধ্যে রাঁধুনি বিরিয়ানির মশলা 1 টেবিল চামচ পরিমাণ। মশলাটা কষানোর পর এর মধ্যে দিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো কুচি। মশলাটা কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে 500 গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মাংসটা নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। মাংস কষানোর শেষের দিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ একটু পানি দিয়ে গুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি 10-12টির মতো কাঁচামরিচ। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া, দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি 1.5 পোয়া। চাল দিয়ে নাড়াচাড়া করে চালের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে আমি গরম পানি নিয়েছি। ভেজে রাখার ডিম